আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইলেকট্রিক আয়রনের পাওয়ার লাইন এসি কোডের মাধ্যমে কিভাবে হিটিং এলিমেন্ট পর্যন্ত সংযুক্ত থাকে তার একটি পূর্ণাঙ্গ ডায়াগ্রাম আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি। এখানে যে মুভিং করা অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থার্মোস্টেট। এটি ভোল্টেজ রেগুলেটরের ন্যায় কাজ করে। আয়রনের পাওয়ার লাইন বোঝার জন্য ইন্ডিকেটর এবং নিচের অংশে রয়েছে হিটিং এলিমেন্ট। অনেক সময় আয়রনের ফিউজ কেটে যায়, থার্মোস্টেট নষ্ট হয়ে যায় অথবা হিটিং এলিমেন্টটি খারাপ হয়ে যায়, তখন এর ডায়াগ্রাম জানা অত্যন্ত প্রয়োজনীয় বোধ হয়। এক্ষেত্রে ভিডিওটি আপনাদের অনেক হেল্প করবে।